ভবন হদির কুল না হাইরে, কুল নাই কিনার নাই নাই রে বাহালুর চরোরে, ওহো ভবন হদির কুল না হাইরে। আর পার হইতে এলাম মনোরে, হকি ওরে মন ভব নদীর পারে, দেখিয়া নদীর ঢেউ প্রাণ আমার ডরে রে, ওহো ভব নদীর কুল না হাইরে, ওহরে কুল নাই কিনার নাই নাই রে বালুর চরোরে, ওহো ভব নদীর কুল না হাইরে। আহার নাহ নাই ঘাটিয়াল নাই রে, ও কি ওরে মন নাই রে কলার ভুরা, নাহ নাই ঘাটিয়াল নাই রে ও কি ওরে মন নাই রে কলার ভুরা, এ পার থাকি দেখা না যায় ওই পারে হের কিনারা রে, ওহো ভব নদীর কুল না হাইরে, ওহরে কুল নাই কিনার নাই নাই রে বালুর চরোরে, ওহো ভব নদীর কুল না হাইরে। এখন জীবনযাপন খুব কষ্টে করতেছি, কারণ একবেলা খাবার জোটে আর একবেলা জোটে না, কারণ কর্ম করতে পারি না, বয়স হয়ে গেছে, এখন গান বাজনাও নাই, কামনা কিষণও দিতে পারি না, কোনো ব্যবসাও করতে পারি না, খুব দুঃখের উপর দিন কাটতেছে। তবে এখন ভগবান যে শেষে আমাকে কি করাবে এটা আমি বলতে পারি না, এই খুব কারণ জমাজমি ধল্লায় নিয়ে নিছে, এখন গান বাজনা নাই, ব্যবসা নাই, কোনো ব্যবসাও করতে পারি, আগে গান বাজনা গাইছিলাম, হয়তো পয়সা কামাইছিলাম, খাইছি ভালো, জমাজমি ছিল, আবাদ কৃষি করছি, খাইছি ভালো, এখন খুবই দুঃখের সহিত বা কষ্টের উপর জীবনযাপন করতেছি। ও হো হারিতে রহ পুত্র হরি হে দ্বিজ নাম ধরে হে, এ হে হে আরে বসতি কহ রিল রাজা হায় রে অযোধ্যা নগরে, এ হে হে আরে পরবধূ হরি হরি হে বিজ রাজ্য করে, এ হে হে আরে তাহার পুত্র হরিশ্চন্দ্র খ্যাত চরা চরে, এ হে হে আরে ও হো হো হারিতের পুত্র হরি বিজ নাম ধরে বসতি করিল রাজাই অযোধ্যা নগরে। আমি রংপুরটা রংপুরে গান গাইছিলাম, রংপুর সোনাহাট বুরুঙ্গামারি কুড়িগ্রাম শিলমারি গাইবান্ধা পাটগ্রাম এসব জায়গায় রংপুরটা কভার করছি আর কি, বগুড়ায় কিছু অংশ আর কি, বগুড়া জেলারও কিছু অংশ, ভারতে গীতাল দহে গাইছি, জারি ঢলায় গাইছিলাম, বেশি দূরে যেতে পারি নি, আর মানে আমি অবসর পাই নাই, তো ওই টাইমে যখন আমি গান গাইছি তখন অবসর পাই নাই, কারণ আমার যে বাংলায় বলে যে মারিয়া যেটা নায়ক পার্টি আর কি, তারা সবসময় আমাকে নিয়ে গান গাইত, ও হো হো এ হে সো মা
আহা এ হে মা শহরে সতী, আরে হে এক বাহারায় মা হৃদয় আসরে, ও হো হো এ হে সোমা আহা এ মা শহরে সতী, এ সোহ মহামোর হৃদয় আসরে, হে হে ও হো জননী গো হো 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 এসো মাতা সরের সতী মা রথে করিয়া হহয়র আরে জয় ধ্বনি দিয়া হে মা মোর সবার ভীত হয়র আরে ও এসো মাতা সরস্বতী মা রতে করিয়া ভর জয় ধ্বনি দিয়ে আয় মা একবার মোর সবার ভিতর পাহাড় বাহানের মস্ত হকেতে মা দিয়া দুই রে পায়া পালে বানের মস্ত হকেতে মা দিয়া দুই রে পায়া মুর মুড়ির কণ্ঠে এসে মা লোহারি খেলা আরে মোর মুলির কণ্ঠে এসে মা লোয়ারি খেলা হাহায়াও আরে হাহায়া ও হো হো দেবী মা আহায়ে মা নহম নম আরে বেল পুষ্প গঙ্গার জলে মা চরণে দিব হো হো। আমি প্রথম ওই ছাত্র জীবন যখন তখন ওই মানে কীর্তনে জড়িত ছিলাম, তারপরে ওই যে যাত্রা করলাম, তারপরে করলাম পালাগান কুষাণ, যাত্রাও করি কুষাণও করি দুইটাই করি, তো পালাগানটা বেশি গাইছিলাম, প্রায় 40 বছর পালাগান গাইলাম, আর এখন বয়স হয়ে গেল আর গান গাই না, আর দেশেও গান বাজনা নাই, কাজেই গান বাজনা বন্ধ হয়ে গেল, এখন এই সঙ্গে থাকি। আমি ওই বেনা বাজাইতাম, বেনা বাজিয়ে গান গাইতাম এবং হারমোনিয়াম বাজাইতে পারি, খোল ঢোলও বাজাইতে পারি, জুড়িও বাজাইতে পারি, আগে বাঁশিও বাজাইতে পারছিলাম। ওরে নাও চাপাও সুন্দর ওহো নাহায়ারি, ওরে নাও চাপাও সুন্দর ওহো নাহায়ারি, নাও চাপাও সুন্দর রে নাহায়া সারনায়ের হাল, ওরে আহাজ আমার বাড়ি চহল দেশে যাব কাহার রে, ওরে আহাজ আমার বাড়ি চহল দেশে যাব কালো রে, ওরে নাও চাপাও সুন্দর নাহায়ারে, আরে নাও চাপাও সুন্দর নাহায়ারে, খাটো করি নাহায়ারে কোহনা ওরে লিগল মাতার কে হে, আরে খাটো করি নাহায়ারে কোনা দিগুল মাথার কে, ওরে যে দিগে চা পাবে নৌকা সেদি আমার দেশ হরে, ওরে যে দিগে চা পাবে নৌকা সেদি আমার দেশ রে, আরে নাও চাপাও সুন্দর ওহো নাহায়ারে, আরে নাও চাপাও সুন্দর
নাহায়ারি।